আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন রোস্ট। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। তো প্রথমে আমি এখানে ব্রয়লারের চিকেন নিয়েছি আর আমি এখানে লেগ পিস নিয়েছি 3 পিস। তো এটাকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তো এখন এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ মাখিয়ে এটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। তো আমি এখানে লবণ মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ফুড কালার ব্যবহার করতে পারেন 1 চিমটি পরিমাণ, তবে আমি ব্যবহার করছি না। তো এখন এটাকে 10 মিনিটের জন্য রেখে দিব। তারপর এখানে আমি স্পেশাল মশলাটা নিয়েছি। এখানে নিয়েছি সাদা গোলমরিচ আর নিয়েছি 10-12টা এলাচ, একটা কালো এলাচ আর নিয়েছি জয়ত্রী, জয়ফল আর নিয়েছি দারচিনি। তো এখন এগুলোকে আমি ভালো করে গুঁড়ো করে নিব। তো এখানে আমি নিয়েছি গরুর লিকুইড দুধ। তো এখানে আমি 1 টুকরা লেবুর রস দিয়ে দিচ্ছি। এই দুধটা টক দইয়ের কাজ করবে। তো আপনারা চাইলে টক দইও নিতে পারেন। তো এখন এটাকে একটা সাইডে রেখে দিব। আর এই স্পেশাল মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি শিলপাটায়। তো আমি আমার পরিমাণ মতো এখানে মশলা নিয়েছি। রোস্টের পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু মশলাটা আরও বাড়িয়ে নিতে হবে। তো তারপর একটা ফ্রাই প্যানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব, সেজন্য আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আর এই তেলে আমি সম্পূর্ণ রান্নাটা আজকে করব। তো তারপরে চিকেনের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি আর এগুলোকে আমি এখন একটু ভেজে নিব। তো এগুলো এক সাইড ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন একটু উল্টিয়ে নিচ্ছি। তো চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো তারপর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, 2 টুকরো দারচিনি, 2টা এলাচ আর দিয়েছি 2টা তেজপাতা। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। তো তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। তারপরে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম বাটা। আপনারা চাইলে এখানে যে কোনো বাদাম বাটা ব্যবহার করতে পারেন। তো এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। তো তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে পানি। তো পানিটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব ভালো করে। তো এখন দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আর দিয়েছি ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। তো তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ। তো এখন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিয়েছি আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা। তো মশলাটাকে আমি 10 থেকে 15 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো চিকেনগুলো দিয়ে আমি এগুলোকে কষিয়ে নেব খুব ভালো করে। তো আগে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি।
তো যে টক দইটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে আমি দিয়ে দিচ্ছি অর্ধেক পরিমাণ। তো এখন এগুলোকে ভালো করে কষিয়ে নেব 10 থেকে 15 মিনিটের মতো। এখন একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে কিন্তু নাড়াচাড়া দিয়ে দিতে হবে, তা না হলে নিচ থেকে পোড়া লেগে যাবে। তো আমি এগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি যে বাকি দুধটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। তো এটা যেহেতু ব্রয়লারের চিকেন সেহেতু সিদ্ধ হতে সময় লাগবে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে আর কোনো পানির ব্যবহার করব না, এই দুধটা দিয়ে আমি পুরো রোস্টটাকে রান্না করে নিব। তো তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 4-5টা কাঁচামরিচ। তো আর দিয়ে দিচ্ছি আমি 10-12টার মতো কিশমিশ। তো এখন দিয়ে দিব আমি হাফ টেবিল চামচের থেকেও কম কেওড়া জল, আর সেম পরিমাণে দিয়ে দিব আমি গোলাপ জল। তো এই দুইটা উপকরণ দেওয়ার কারণে কিন্তু বিয়ে বাড়ির চিকেন রোস্টের স্বাদটা আসবে আর খেতেও অনেক বেশি মজার হবে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নিব। তো রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে প্রায়। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। তো রান্নাটা আমার শেষ হয়ে গেছে, আমি একটু পরে চুলাটা বন্ধ করে দিব। উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।